পটেটো স্ন্যাক্স তৈরি করার জন্য আমি আলুটা এভাবে সিদ্ধ করে নেব। সিদ্ধ করে নিয়ে আমি একটি বোলের মধ্যে এভাবে ম্যাশ করে নেব। তো ম্যাশ করে নেওয়ার পরে আমি এর ভিতরে পেঁয়াজ কুচি, রসুন কুচি, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ, জিরার গুঁড়া, লাল মরিচের গুঁড়া দিয়ে এবার আমি হাতটা দিয়ে ভালো করে ম্যাশ করে নেব। এবার আমি এই স্ন্যাক্সটা এভাবে গোল গোল করে নেব। কর্নফ্লাওয়ার অ্যাড করে আমি এখানে পানিও অ্যাড করে নিচ্ছি। আর ব্যাটারটি এরকম ঘন হবে। আর এদিকে আমি ইয়েলো কালারের ব্রেড ক্রাম নিয়েছি। এবার আমি ব্যাটারের মধ্যে দিয়ে ইয়েলো কালার ব্রেড ক্রামের মধ্যে আমি কোট করে নেব। এবার তেলে ভেজে নেব। তো দেখলেন তো